ঢেউয়ের সাইজটা দেখুন, দেখুন পুরীর চেয়েও বড় ঢেউ। কি বাবা, I love Dagara. ইলিশ দেখুন, জ্যান্ত ইলিশ। এই ইলিশের যে আইটেমগুলো দেখছেন আপনারা, এই ইলিশ মাছটা হচ্ছে একদম সকালের টাটকা। দীঘা কিংবা পুরী নয়, এবার আপনাদের নিয়ে যাব এমন এক অচেনা সমুদ্র সৈকতে, যেখানে সৈকতের বিস্তার রয়েছে 2 থেকে 3 কিলোমিটার মতন, যেখানে সৈকতের ধার ঘেঁষে রয়েছে ঘন ঝাউয়ের জঙ্গল, আর যেখানে থাকার জন্য রয়েছে সুন্দর একটা নেচার ক্যাম্প, রয়েছে স্থানীয় খাবারের সহযোগে সমুদ্রের বিভিন্ন মাছের পদ দিয়ে ভুরিভোজের আয়োজন। গ্রামের মেঠো পথ অন্ধকার ভেদ করে পৌঁছে গেছে পূর্ব দিকে জেলেদের গ্রামের শেষ প্রান্তে। পুরো জায়গায় একটি মাত্র চায়ের দোকান। গভীর নির্ভেজাল নিস্তব্ধতা, দূর দূরান্ত যত দূর চোখ যায়। সমুদ্র পার বরাবর ঝাউবনের ঝংকার, পাখির কলকানিতে মুখরিত হচ্ছে আকাশ বাতাস। নির্জন সমুদ্র সৈকতে ছোট বড় ঢেউদের অলস আনাগোনা, সেই সঙ্গে রয়েছে গুটিগত জেলে নৌকার কর্মহীন আড্ডা। সঙ্গে পেতে পারেন লাল কাঁকড়াদের লাজুক নাচ। এ এক অনাবিল আনন্দ। কি ভাবছেন কোথায় আছে এমন জায়গা? কলকাতা থেকে মাত্র 3 ঘন্টা দূরত্বে আছে এই সি বিচটি। হ্যাঁ, একদম ঠিক ভেবেছেন, দাগারা সি বিচ, যেখানে এসে অনায়াসে ফ্যামিলি, বন্ধু বান্ধব ও প্রিয়জনদের নিয়ে কাটাতে পারেন উইকেন্ডটা। তো এখানে আপনারা কিভাবে আসবেন এবং এসে এখানে কোথায় থাকবেন, কি কি দেখবেন এবং থাকা খাওয়ার কত কি খরচ, রুম কেমন, সমস্ত কিছুই থাকছে আমার আজকের এই ভিডিওতে। তাহলে চলুন আর দেরি না করে দাগারা সি বিচ থেকে এবং দাগারা নেচার ক্যাম্প থেকে আপনাদের চটপট করে ঘুরিয়ে নিয়ে আসি। সবার প্রথমে আগে জেনে নেওয়া যাক এখানে আপনারা আসবেন কিভাবে। ট্রেনে নাকি বাই রোডে নিজেদের গাড়িতে? ট্রেনে আসতে হলে আপনাকে আসতে হবে ওয়েস্ট বেঙ্গল বর্ডার ক্রস করে। উড়িষ্যার প্রথম স্টেশন হচ্ছে জলেশ্বর। তো উড়িষ্যাগামী ট্রেনে উঠে আপনারা জলেশ্বর স্টেশনে নামতে হবে। তারপর সেখান থেকে 700-800 টাকার বিনিময়ে লোকাল অটো ধরে চলে আসতে হবে দাগারা সমুদ্র সৈকতে। ছোট গাড়িও আছে ওখান থেকে আসার জন্য, ছোট গাড়িতেও আসতে পারে। ছোট গাড়ির চার্জেস পড়বে 800 থেকে 900 টাকা, একটু বার্গেনিং করে নেবে। 4 থেকে 5 জন মতো আপনারা ইজিলি আসতে পারবেন। আর যদি আগে থেকে দাগারা নেচার ক্যাম্প আপনাদের বুকিং করে রাখা থাকে, তাহলে তাদেরকে ফোন করে বললে তারাও জলেশ্বর স্টেশনে আপনাদের গাড়ি পাঠিয়ে দেবে। আপনাদের সুবিধার্থে জলেশ্বর আসার এক্সপ্রেস ট্রেনের সময়সূচি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। জলেশ্বর স্টেশন থেকে দাগারা সমুদ্র সৈকতের টোটাল ডিস্টেন্স হচ্ছে 30 কিলোমিটার, সময় লাগবে 1 ঘন্টা মতো। আর যদি বাই রোডে নিজেদের গাড়িতে কেউ দাগারা সমুদ্র সৈকত আসতে চান, তাহলে কলকাতা, খড়গপুর, জলেশ্বর হয়ে দাগারা আপনাকে এই রুটে আসতে হবে। টোটাল রাস্তার দূরত্ব হচ্ছে 228 কিলোমিটার, সময় লাগবে 4.5 থেকে 5 ঘন্টা মতো। আর কেউ যদি দীঘা থেকে আসতে চাও দাগারা সমুদ্র সৈকত, তাহলে মাত্র 51 কিলোমিটার দূরত্বেই রয়েছে এই সুন্দর একটা নির্জন সমুদ্র সৈকত। তাহলে ফাইনালি আমরা এখন পৌঁছে গেলাম দাগারা নেচার ক্যাম্পে। ক্যাম্পের ভেতরটা চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি। ক্যাম্পের ভেতরটাই ফার্স্ট ইমপ্রেশনে একদম পুরো মনটা ভরে গেল। পুরো ন্যাচারাল, চারিদিকে গাছপালা, প্রকৃতির মাঝখানে এই ক্যাম্পটা হচ্ছে গড়ে তোলা হয়েছে। এই ক্যাম্পের যিনি ওনার আছেন, শুনেছি ভীষণ ভালো মানুষ উনি। তো ওনার সাথে একটু কথা বলে নেব ক্যাম্পের ভিতরে কটা কটেজ আছে এবং থাকা খাওয়ার কি ব্যবস্থা আছে, এভরিথিং সমস্ত কিছুই। ঠিক আছে, তো আমরা আজকে পৌঁছে গেছি দাগারা নেচার ক্যাম্পে।
তো ইনি হচ্ছেন ডাগারা নেচার ক্যাম্পের ওনার। তো এই দাদা বলে দেবে কত কি প্যাকেজ আছে এখানে থাকার, এবং থাকা খাওয়ার কি সিস্টেম আছে, মেনু কি কি আছে, এভরিথিং সমস্ত কিছু, প্যাকেজের খরচ কত সব বলে দেবে। তো এখানে মিনিমাম ন্যূনতম প্যাকেজ কি আছে? আমার এখানে 1300-1200 টাকা থেকে শুরু করে 800 টাকা। 1200 টাকা হচ্ছে টেন্টের ভিতরে যদি থাকে, টেন্টেরটা শীতকালের জন্য খালি, আর কটেজ সবগুলো নিয়ে 800 টাকা পার হেড পার ডে। আর একটা আছে 1300 টাকা, যেটা কি সেপারেট বাথরুম, রুম দুটো আছে ওই দুটোতে। আর খাওয়া দাওয়ার কি? এটাকে মানে লঞ্চ থেকে ওয়েলকাম ড্রিঙ্ক থেকে শুরু হয়, তারপর দিনে ব্রেকফাস্টটা কমপ্লিট হয়। আচ্ছা, ওয়েলকাম ড্রিঙ্কস, লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স আছে, ইভিনিং স্ন্যাক্স, আর বোনফায়ার যেটা আছে বারবিকিউটা এক্সট্রা লাগে পার কেজি 500 টাকা। চিকেন পকোড়া হলে এক্সট্রা লাগে, সেটা পার কেজি 500 টাকা। কাঁকড়া কখনো আমার মেনুতে থাকে, না হলে এক্সট্রা অর্ডার থাকে। এক্সট্রা অর্ডার করলে মানে গেস্টরা যদি অর্ডার করে দেয় তাহলে করে দেবেন। আচ্ছা, আর এমনি চেক ইন চেক আউট টাইম? চেক ইনটা হচ্ছে 11টা, চেক আউটটা তারপরের দিন 10টা। চেক আউটটা। আর এখানে পার্কিং এর তো কোনো অসুবিধা নেই তো? পার্কিং এর কোনো কিছু, গাড়ি নিয়ে আসলে এখানে পার্কিং এর ব্যবস্থা রয়েছে। আর মোটামুটি লাঞ্চে ডিনারে কি কি মেনু থাকে? মেনু তো আমার লাঞ্চের ফিশের আইটেম, যেটা সি ফিশ গুলো, আর রাত্রিবেলা ডিনারে চিকেন আইটেম। মানে সি ফিশ মানে একদম টাটকা, মানে যেটা বিচ পার্ক থেকে যেটা তুলে নিয়ে আসে সেটাই একদম পুরো ফ্রেশ। আচ্ছা, আজকে যে ফিশটা কালকে থাকবে না সেরকম না, ফ্রিজ তো নেই যেহেতু এখানে, মানে একদম টাটকা খাবার দাবার এখানে পেয়ে যাবেন ঘরোয়া। আর ধরুন কেউ যদি বলে যে আমি দেশি মুরগিটা রাত্রিবেলা খালি হলে অর্ডার দিলে, অর্ডার দিলে, আচ্ছা রাত্রিবেলা নরমালি আমি রাখিনি, যদি অর্ডার দেয় তাহলে গ্রামের ভিতরে কালেকশন করে দেয়। আচ্ছা, তাহলে বেসিক্যালি মোটামুটি এই দিকের এই মাড হাউস যেগুলো আছে, এই দুটো আছে উইদাউট এসি, বাকি সব এখানে শীতকালে সব সেম চার্জ। আর শীতকালটা সিজন থাকে সব সময় একই দাম। এই মাড হাউসগুলোর কি রকম রেন্ট আছে? এই সবগুলো এখানে ফুডিং লজিং নিয়ে 1800 টাকা। 1800 টাকা ওই দিকের গুলো, কটেজগুলো? আচ্ছা, আর টেন্টটা হচ্ছে একটু কম, কিন্তু টেন্টটা এখানে না, সেটার ব্যবস্থাটা রয়েছে জঙ্গলের মধ্যে, মানে ঝাউবনে ভিতরে। তার বাথরুমটা এখানে আছে। আচ্ছা, টেন্টের বাথরুম এখানে রয়েছে, কমন বাথরুম। তো কেউ যদি এসে মনে করো যে এখানে টেন্টে থাকবে, ব্যাচেলার যারা আছো, তো তাদের টেন্টের ব্যবস্থা দাদারা ওই ঝাউবনের মাঝখানে করে দেবে, কিন্তু তাও সেটা শীতের সিজনে। বর্ষাকালে যেহেতু জল থাকে তো টেন্ট ওখানে রাখার ব্যবস্থা নেই। আর ওয়াশরুম, কমন ওয়াশরুম রয়েছে এখানে, সেটা তো আপনাদের দেখিয়ে নিয়ে আসবো আমি কমন ওয়াশরুমটা। আর ওখানে হচ্ছে টেন্টে থাকার জন্য যে লাইটিং ব্যবস্থা বা আনুষঙ্গিক সাজানো গোছানো সমস্ত রকম আইটেম এই দাদারা করে দেবেন। এই যে এত দূর থেকে আমরা রোদ্দুরে জার্নি করে এসেছি, তো আসার পরেই এরকম ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস ওনারা ওয়েলকাম ড্রিঙ্কস হিসেবে আমাদের দিল। এবার একটু রুমে গিয়ে একটু ফ্রেশ হব। তাহলে চলুন আমাদের রুমটা কেমন সেটা আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি। এটা একটা এসি রুম, তো এখানে বেডটা মোটামুটি বড়ই আছে, দুজন মতো ইজিলি থাকতে পারবেন। এসি আছে, এই দেখুন এই রুমের মধ্যে কত সুন্দর একটা ড্রয়িং রয়েছে, এপাশে এপাশে। এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, আপনাদের প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র এখানে রেখে দিতে পারবেন। খাটের পাশে এরকম দুটো ছোট ছোট ডেস্ক টাইপ সব রয়েছে। এখানে একটা সোফা সেট আছে বসার জন্য, এখানে ফ্যান রয়েছে, এখানে একটা উইন্ডো রয়েছে যেখানে বসে খাটে বসে বসে আপনারা বাইরের পুরো ক্যাম্পটাকে, প্রকৃতিটাকে উপভোগ করতে পারবেন। আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখি, ওয়াও, ওয়াশরুমটাও যথেষ্ট বড়। ওই যে একটা কোমোট আছে, শাওয়ার উপরে, যে বেসিন, মিরর, সাবান শ্যাম্পু রাখার এখানে একটা ডেস্ক আছে, টাওয়াল, চাদর সবই দেওয়া আছে। এখানে ক্যাম্পের এই রুমটার বাইরে এখানে বসার জন্য ডাইনিং স্পেস বানিয়ে রাখা আছে। এই যে এরকম দোলনা আছে, তো রুমের বাইরে বসে আপনারা দোলনাও চড়তে পারবেন। বাচ্চাদের যদি নিয়ে আসেন তাহলে বাচ্চারা ইজিলি এখানে খুব সুন্দরভাবে আনন্দ করতে পারবে। টেন্টে যারা থাকবেন তাদের জন্য কমন ওয়াশরুম রয়েছে এই পাশে, তো এই ওয়াশরুমগুলো আপনারা ইউজ করতে পারবেন। এখানে এক্সট্রা কিছু ওয়াশরুম রয়েছে, এগুলো হচ্ছে বাইরের ওয়াশরুম।
পরপর প্রত্যেকটাই হচ্ছে ওয়াশরুম রয়েছে। এটা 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 এই যে এটা হচ্ছে নতুন হচ্ছে, এগুলো ছোট ছোট কটেজ। এগুলো রুমে কিছুটা সময় রেস্ট নেওয়ার পর এবার বেরিয়ে পড়লাম ক্যাম্পের সামনে। ঝাউবনের মাঝখান দিয়ে সরু রাস্তা আছে, যেটা আপনি 1 মিনিট হাঁটলে পৌঁছে যাবেন সমুদ্র সৈকতে। নিস্তব্ধ ঝাউবনের মাঝখানে পাখির কোলাহল শুনতে শুনতে এবং দূরে সমুদ্রের ঢেউয়ের আওয়াজে কখন যে আপনি হাঁটতে হাঁটতে সমুদ্র সৈকতে পৌঁছে যাবেন আপনি বুঝতেই পারবেন না। এ এক অনাবিল আনন্দ। অনেকক্ষণ প্রতীক্ষার পর এবার আমাদের চলে আসলো সমুদ্র স্নানের পালা। সমুদ্রের বড় বড় ঢেউয়ের সাথে বেশ অনেকক্ষণ ছাপাছাপি করার পর তারপরে আমরা আবার চললাম ঝাউবনের মাঝখান দিয়ে সোজা ক্যাম্পের দিকে। এবার আমাদের দুপুরের লাঞ্চের টাইমও হয়ে গেছে, প্রচন্ড খিদেও পেয়ে গেছে। তাহলে চলুন আমরা এবার তাড়াতাড়ি করে লাঞ্চে গিয়ে দেখি কি কি মেনু আছে লাঞ্চে। তো আমাদের আজকে লাঞ্চ চলে এসছে। লাঞ্চের মেনুতে কত কিছু আছে দেখুন। সাদা ভাত, ডাল, এটা একটা মাছের মাথা দিয়ে সবজি, স্যালাড, এটা ইলিশ মাছের ঝোল, এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, চিংড়ি ভাজা, এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, না ইলিশের ভর্তা সরি, আর এইটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে আবার একটা আলু দিয়ে একটা রেসিপি। মানে এত আইটেম করেছে, দেখে তো সবগুলোই একদম খুব চটপটা লাগছে। তো আমি একটা একটা করে টেস্ট করে আপনাদের বলছি কেমন রান্না হয়েছে। এটা প্রথমে হচ্ছে ইলিশের ভর্তাটা নিই। দীঘা পুরীতে জেনারেলি কী হয়, যখন চলাটা 15 দিন যায়, তো 15 দিন পর ব্যাক করে ওরা, তাই মাছটা কিন্তু অতটা টাটকা থাকে না। এটা হচ্ছে ওরা ডেইলি প্রত্যেক দিন রাতে বেরোয় এবং ভোর 7টা সাড়ে 7টার মধ্যে আবার পাড়ে চলে আসে। তাই জন্য প্রত্যেক দিনের মাছ প্রত্যেক দিন এখানে টাটকা পাওয়া যায়। আমাদের ইভিনিং স্ন্যাক্স চলে এসছে। ইভিনিং স্ন্যাক্সে আছে আমাদের এরকম গরম গরম ব্ল্যাক টি, তার সাথে এরকম গরম গরম বেগুনি, এটা আলুর পকোড়া, আর তার সাথে হচ্ছে এরকম মুড়ি মাখা। জমজমাট একটা ইভিনিং স্ন্যাক্স চলে এসছে আমাদের। তো আমরা চটপট করে একটু খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। খেয়ে নিয়ে তারপরে বাইরে যাব, বারবিকিউ স্টার্ট হয়ে গেছে, ওটা আপনাদের দেখানোর জন্য। बारबेक्यू আমাদের অলমোস্ট ডান। কি हो गया ना बारबेक्यू? তো আমাদের সন্ধ্যের স্ন্যাক্সের পর বারবিকিউ চলে আসছে। এই যে অলমোস্ট ডান। দেখি একটু টেস্ট করে দেখি। এই একটা দেওয়া হয়েছিল যে ঠিকঠাক হয়েছে নাকি দেখার জন্য। টেস্টি।
ইয়াম্মি ইয়াম্মি বারবিকিউ। এখন আমরা খাবো, তোমরাও সঙ্গে থাকো, তোমরাও এনজয় করো। এই যে আমাদের বারবিকিউ চলে এসছে, খুব সুন্দরভাবে দাদারা সাজিয়ে দিয়েছে বারবিকিউ। তো এখন একটু খেয়ে দেখি কেমন লাগছে। ওয়াও, পুরো গরম গরম কাসন্ডি দিয়ে লাগিয়ে অসাধারণ হয়েছে। জলের বোতলেরও ঠান্ডা, এই জলের বোতলেরই একটা রহস্য রয়েছে জল ঠান্ডা থাকার পেছনে, সেটা আমি কালকে দিনের বেলা আপনাদের দেখাবো কি কারণে এখানে জল ঠান্ডা থাকে। একটা অসাধারণ, অনেক জায়গায় তো রেস্টুরেন্ট বলুন, হোটেলে বলুন, সব জায়গাতেই থেকেছে, কিন্তু এরকম নির্জন সমুদ্র সৈকতের সামনে ঝাউবনের ঘেরা চারিদিকে, যেখানে ঝিঝি পোকার আওয়াজ আর চারিদিকে এরকম লাইটে সাজানো একটা সুন্দর ক্যাম্পের মধ্যে বসে এরকম ক্যান্ডেল লাইট ডিনার করার যে একটা আনন্দ, সেটা একমাত্র পাওয়া যাবে হচ্ছে দাগারা নেচার ক্যাম্পে। গরম গরম ভাত, তার সাথে আলু ভাজা, এই চিকেনটা হচ্ছে পুরো গরম, জাস্ট নামিয়েছে। আমি জেনারেলি রুটিটা অতটা ভালো খাই না, তার জন্য আমি রাত্রিবেলা স্পেশালি বলেছিলাম যে ওনাদেরকে একটুখানি ভাত করে দেওয়ার জন্য, তাই আমার জন্য ভাত করেছে। তো কেউ যদি রাতে রুটি খেতে চাও, রুটিরও ব্যবস্থা রয়েছে, যেমন আপনাদের দাদা রুটি খাচ্ছে এই যে এখানে। তো মেনু আপনার একই থাকবে, শুধু ভাতের জায়গা রুটি হয়ে যাবে। গরম রাখার জন্য এখানে হটপটও দিয়ে দেবে। রাতে ডিনার হয়ে গেলে এবার ঘুমানোর পালা, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে মর্নিংয়ে। গুড মর্নিং বন্ধুরা। পরের দিন সকালের ঘুম ভাঙার অনুভূতিটা বেশ অন্যরকম। সকালবেলার ক্যাম্পের ভিতরের যে পোষা মুরগিরা রয়েছে তাদের ডাকি আপনাদের ঘুম ভাঙবে। এই যে দেখুন, সকালবেলা মুরগিদের কি সুন্দর খাওয়ানো হয় এভাবে। বাহ, দেশি মুরগি। এই যে দাগারা বিচটা একদম সুনসান, এখানকার সাধারণ গ্রামবাসীরা দেখুন স্রোত ধরে ফেলে এগিয়ে গেলে বিচ। ওয়াও, জঙ্গলের ভেতরটা শুধু দেখো। এখানে রাত্রিবেলা জেনারেলি একটু ভয় লাগবে রাত্রিবেলা, কিন্তু দিনের বেলাটা অসাধারণ লাগছে, অসাধারণ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এতগুলো ওই ট্রলারগুলো আছে, ওরা মাছ ধরতে গেছে। তবে দীঘা মোহনায় যেরকম ওরা যাওয়ার পরে ওরা বোধহয় 2-3 দিন পরে আসে, 10 দিন 15 দিন পরে। 15 দিন পরে দীঘার মোহনা বা পুরীতে ওরা যখন মাছ ধরতে যায় ট্রলারে করে, তো 15 দিন পর জেনারেলি সব ফেরে। তো মাছগুলো বরফে রাখতে হয়, তো যখন ফেরে টাটকা আর কোনো মতেই থাকে না মাছ। ইলিশ দেখুন, জ্যান্ত ইলিশ। সকালবেলা নৌকো করে যে মাছ ধরে নিয়ে আসে জেলে ভাইরা, সেই মাছ যদি দেখতে হয় তাহলে সকাল 7টা থেকে 7:30টার মধ্যে আপনাদের বিচ পাড়ে আসতে হবে। সকালে সমুদ্র সৈকতের মাছ দেখা হয়ে গেলে এবার আমরা ফিরে চলে এসেছি আবার ক্যাম্পে। ক্যাম্পের ভিতরে কোনো ফ্রিজ নেই, তা সত্ত্বেও জল খুব সুন্দর 3 দিন মতো ঠান্ডা থাকে। কি ব্যবস্থায় ওরা জল ঠান্ডা রাখে চলুন তাহলে আপনাদের দেখাই। এটা একদম ঠান্ডা জল, ঠান্ডা জল। আরেকটা জিনিস দেখুন, এই রেস্টুরেন্টে কোনো রকম একটাও ফ্রিজ নেই, মানে এদের যে কিচেন রুমে একটাও ফ্রিজ নেই। তো বুঝতেই পারছেন যে এখানে কোনো রকম মানে রেখে দেওয়া খাবারের কোনো ব্যাপারই নেই, যে
সব টাটকা, টাটকা পুরো সমুদ্র থেকে মাছ বা কোনো কিছু সবজি নিয়ে আসার পরে রান্না করে দেয়। এই ঠান্ডা জল একদম। এখানে কত সময় ঠান্ডা থাকে তাও? 3 দিন থাকে। 3 দিন এরকম ঠান্ডা থাকে? বাহ, মানে ঠান্ডা জলের ওই 25 লিটার জলের কন্টেনারটা এর মধ্যে রাখা হয়, যেহেতু এখানে ফ্রিজ আছে। কালকে দিয়েছিল, আজকে হলো, কালকে থাকবে, পরশুদিন ফ্রিজে যাবে। আচ্ছা, এটার মধ্যে কিছু এমনি আছে নাকি নর্মাল এই এটার মধ্যে স্টোরেজ ঠান্ডা থাকে? নরমাল জল না এটা, ওইটা অ্যাকোয়াগার্ডের জল এটা আছে। হ্যাঁ হ্যাঁ, অ্যাকোয়াগার্ডের জলটা এখানে ঠান্ডাটা থাকে কি করে? পুরো ইয়ে ফ্যাক্টরি থেকে আসে। আচ্ছা, এখানে পুরো ঠান্ডা থাকে 2-3 দিন। আচ্ছা, এখানে কোনো ফ্রিজের কোনো ব্যাপার নেই, এখানে পুরো ন্যাচারাল, মানে জলটাও ন্যাচারালভাবে ঠান্ডা, মানে জলটাও আপনি ঠান্ডা পাবেন 3 দিন এটার মধ্যে থাকে। এই মাত্র এই মুরগিগুলো এই ডিম পারলো একটা, তো এইটা জাস্ট গরম আছে এখনো। আমাদের ব্রেকফাস্টে দেখুন কি আছে, এই যে গরম গরম লুচি, তার সাথে এখানে হচ্ছে মটর আর আলু দিয়ে একটা সবজি, আর এইটা হচ্ছে একদম স্পেশাল, এটা হচ্ছে এনাদেরই পোষা যে দেশি মুরগি আছে, সেই দেশি মুরগি জাস্ট সকালবেলা ডিম পেড়েছে, তো সেই ডিম দিয়েই দাদা অমলেট বানিয়ে দিয়েছে। এই একটা দেশি মুরগির অমলেট বানিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে দেশি মুরগির এই একটা সেদ্ধ দিয়েছে, আর সাথে আছে এরকম ইয়াম্মি ইয়াম্মি একটা মিষ্টি, আর হচ্ছে এরকম 2টো পেঁয়াজ। তো আমরা এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে একটু ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্ট হয়ে গেলে তারপর লাগেজপত্র গুছিয়ে নিয়ে এবার বাড়ি যাওয়ার পালা। উইকেন্ডটা আমাদের শেষ হয়ে গেল, কিন্তু দাগারা বিচ এবং দাগারা নেচার ক্যাম্পের ঘুরে যাওয়া স্মৃতিটা সারা জীবন মনের কোণে ছবি আঁকা থাকবে। বাড়ি ফেরার পথে দাদা আবার বাইকে করে আমাদের নিয়ে চললো মোহনার দিকে। তো বলল, মোহনার এত সুন্দর দৃশ্যটা না দেখে বাড়ি ফিরলে একটা খুব ভালো জিনিস আপনারা মিস করে যাবেন। খুব ভালো মানুষ আপনারা, এই রিসর্টের মালিক, তো আপনারা বুঝতেই পারছেন আমাদের ঘোরাচ্ছে, মানে কতটা আন্তরিকতা থাকলে তবে এটা সম্ভব। মানে আপনাকে পুরো পরিবারের মতন আপনাকে ঘোরাবে, মানে পরিবারের একজন হিসাবে যেরকম একটা আতিথেয়তা করে আপনাদের প্রত্যেকের সঙ্গে সেরকমই করে এই দাদা। এই দাগারা বিচ থেকে তালসারি যাওয়ার প্রাকৃতিক ভিউটা আপনাকে মুগ্ধ করবেই। তো চলুন দাগারা বিচ থেকে তালসারি যাওয়ার পথের ভিউটা আপনাদের দেখাই। ইয়াসের ঝড়ে অনেক ঝাউবন ভেঙে চুরমার হয়ে গেছে, তার কিছু গাছের গুড়ির ধ্বংসাবশেষ এই বালি স্তরের উপরে পড়ে খুব সুন্দর একটা আকৃতি ধারণ করেছে। এখানকার প্রায় 90% মানুষেরই প্রধান জীবিকা হচ্ছে মৎস্যজীবী। তো মাছ দিনের দিনে এরা ধরে এনে আবার এখানেই অল্প কিছু যা ধরে সেটাই নিলাম করে বিক্রি করে। তো চলুন আপনাদের দেখাই। এই মাছগুলো নিয়ে আসার পরে একটা নিলাম হয়, তো দেখতে পাচ্ছেন যে এখানে একটা রেট করা হচ্ছে, তারপর এক একজন করে এক একজন একটা রেট বলছে, তারপরে সে নিলাম হয় এবং তারপর কিনে নেয়। তো আপনারা এই দাগারা বিচ থেকে তালসারির যে মোহনা, আমাদের সুবর্ণরেখা নদীর মোহনা, ওই পর্যন্ত আপনারা চাইলে এখান থেকে রাইড করতে পারেন। ভিউটা দেখুন। এই বিচে কিন্তু আপনারা প্রচুর লাল কাঁকড়া দেখতে পাবেন। এখন সকালবেলা তাই একটু কম, মোটামুটি দুপুর 2টোর পর থেকে পুরো বিচটা লাল কাঁকড়ায় পুরো ভরে যায়।
এই দেখুন একটি লাল কাঁকড়া। এরা খুব দ্রুত স্পর্শ এবং খুব দ্রুত দেখতে পায় এবং ওরা গর্তের ভেতরে ঢুকে যেতে পারে, কিন্তু এই জায়গাটা যেহেতু গর্ত নেই সেহেতু ঢুকতে পারছে না আমাদের দেখেও। চলুন দেখুন। এই দাদা যিনি বললো যে এখন জল বেড়ে যাচ্ছে, যে জোয়ার আস্তে আস্তে আসছে, তো সেই কারণে আমাদের সুবর্ণরেখা নদী বা মোহনা পর্যন্ত আমরা যেতে পারলাম না, তার একটু আগে থেকে আমরা ঘুরে এসেছি। কারণ এই সাইডগুলো থেকে যখন জোয়ার আসে পুরোটা জলে ভরে যায়, তো বাইক নিয়ে ওঠাটা তখন অসুবিধা হয়ে যাবে। তো আপনারা যদি আসেন, আপনারা সকাল সকাল আসবেন যখন ভাটা থাকবে। ভাটার সময় আপনারা নিজস্ব গাড়ি নিয়েও এখানে ঘুরতে পারেন। এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে দাগারা ট্যুর গাইডের সম্পূর্ণ তথ্য আমি তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা এই নির্জন সমুদ্র সৈকতে কিভাবে আসবেন, এখানে এসে কোথায় থাকবেন, থাকা খাওয়ার কত কি খরচ, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এই ভিডিওতে আছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এভাবেই ভালোবাসা দিয়ে সঙ্গে থাকবেন।